আজকে সন্ধ্যাবেলায় ছেলে দুটো ডিম আর দুটো পাউরুটি এনে আমার হাতে দিয়ে বলল, মা ডিম টোস্ট বানিয়ে দাও দেখি। ডিম টোস্টটা খেতে যেন খুব টেস্ট হয়। আলাম ঠিক আছে তাই হবে। তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমটাকে ভেজে নিয়ে পাউরুটিটা মাঝখান দিয়ে চিড়ে তারপর ডিমের অমলেটের মধ্যে দিয়ে ভেজে তুলে নিয়েছি। ওপর দিয়ে টমেটো সস, মেয়োনিজ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে তারপর দিয়ে দিলাম ওদের সামনে। তো খেয়ে ওরা সত্যি বলল খুব ভালো হয়েছে। তো দেখো আমার ছেলেই কিন্তু বেশি বেশি করে মেয়োনিজ আর পেঁয়াজ লঙ্কা ভরে দিল। তো আমার মেয়েকে দিলাম খাওয়ার জন্য। ও খেয়ে বলল